আলহামদুলিল্লাহ ভাই। না ভাই এমনি কইলো আর কি। ভাই সরি ভাই, সরি আরে ভাই আমি একবারই নতুন শুরু করছি ভাই, যে অভিজ্ঞতা লাগে জিনিসে বুঝেন নাই। তুমি যাও ব্যাংক কত? 100 টাকা। 100 হ্যাঁ। দেখো 50 টাকা তুমি এই যে দুধ 50 টাকা দাও, আমার তো নাই তো, আমার পয়সা নাই ভাই। 100 ভাই, 5টা না কি আরে মানের দিন কম দিছি দই দিছি দুধ দিছি সব ওই দিন হাফ। আমাদের তো 50 টাকা, আমি তুমি দাও না 20-30 টাকা দাও। 20 টাকা বাড়া তেল লাগবে, তুমি যাবে কাম, আমার কাম আছে। না ওই বাইরের লোকে দেখা করতাম বেড়া, না না যাক ধরে বাইরের কাম আছে। আচ্ছা দিদি তুমি যাও, তারা শেষ করলে ভাই। লেবু শোধ খাবেন? আচ্ছা রাখো লই আইছে অনেক 10 টাকা 20 টাকা কম। 20 টাকা ভালো লাগবে, যাও সমস্যা না। ভাই ফুল কিনে গেছি রে। পেজের নাম 20 টাকা। 20 টাকা।